স্পোর্টস কারের চাকার বেল্ট পরিবর্তন। সিদ্ধিপুর গ্রামে অলোক নামের এক লোক ছিলেন। কিছুদিন আগেই তার বিয়ে হয়েছিল এবং বিয়েতে অনেকের কাছ থেকে উপহার হিসাবে সে মোট 50 লাখ টাকা পায়। সে ঠিক করতে পারে না যে সেই টাকা দিয়ে সে কি করবে, কিন্তু সে স্পোর্টস কার খুব পছন্দ করত। একদিন তার স্ত্রী তার বাপের বাড়ি যায়। তখনই অলোক শহরে গিয়ে সুন্দর একটি স্পোর্টস কার কিনে আনে। গ্রামের সবাই সেটি দেখে অবাক হয়ে যায়। তখনই অলোকের বন্ধু করিম তাকে দেখতে পায়। আরে এটা কত সুন্দর একটা স্পোর্টস কার, এর দাম তো কমপক্ষে 50 লাখ টাকা হবে। আলোক তো একটা অপদার্থ, ওর কাছে এত দামি স্পোর্টস কার থাকা উচিত নয়। ঠিক তখনই আলোক তার গাড়ি নিয়ে তার বন্ধু করিমের কাছে যায়। আরে আমার বন্ধু, আমার নতুন স্পোর্টস কার, কতদিন ধরে এটা কেনার চিন্তা করছিলাম, এতদিন পর হলো। হ্যাঁ বন্ধু, কিন্তু এই মডেলটি একটি ফ্লপ মডেল, এর ইঞ্জিনটাও ভালো না, এর অনেক সমস্যা আছে বন্ধু। বুঝলাম না তুমি এটা কেন কিনলে, আমি তো একজন কার রেসার, আমাকে জিজ্ঞাসা করতে। এটা কি বলছো বন্ধু, আমার সব খুশি নষ্ট করে দিলে। ঠিক আছে বন্ধু, কালকে একটা রেস হবে, আমি এটা সেখানে চালিয়ে দেখব, এতে বোঝা যাবে এটা কতটা ভালো। কথা বলে করিম রেসে অংশ নেয়, কিন্তু ইচ্ছে করেই করিম গাড়ি নিয়ে একটি গাছে আঘাত করে, আর এতে গাড়ির সবগুলো চাকা ভেঙে বের হয়ে আসে। তারপর করিম বলে, দুঃখিত বন্ধু, গাড়ি নিয়ন্ত্রণ হয়নি, আমি বলেছিলাম না এটা একটা বাজে গাড়ি। কোনো ব্যাপার না বন্ধু, তুমি চেষ্টা তো করেছো, আমি এটা মেরামত করব আর দেখবো এর সমস্যা কি। কথা বলে আলোক মেকানিকের কাছে গিয়ে চাকার বদলে সেখানে বিশাল লোহার বেল্ট লাগিয়ে ফেলে, একদম ট্যাঙ্কের মতো। তখনই সেটা একদম মজবুত আর ঠিকঠাক হয়ে যায়। তখনই সে জানতে পারে যে পাশের গ্রামে আরেকটি রেস হবে। সাথে সাথে আলোক সেখানে যায় এবং রেসে অংশ নেয়। চাকার বদলে লোহার বেল্টওয়ালা গাড়ি দেখে সবাই অবাক হয়ে যায়। দেখতে দেখতে আলোক রেসে বিজয়ী হয় এবং তার পুরস্কার 10 লক্ষ টাকাও জিতে যায়। একজন লোক আলোককে জিজ্ঞেস করে, আরে ভাই, এটা কি সেই একই গাড়ি যেটা সিদ্ধিপুর রেসে অ্যাক্সিডেন্ট করেছিল? হ্যাঁ ভাই, এটা ওই গাড়িটাই, এটা আমি পরিবর্তন এনেছি। কিন্তু এর ড্রাইভার করিম একদম কাজ পারে না, সে তো ইচ্ছে করেই অ্যাক্সিডেন্ট করেছিল। তখনই আলোক তার কুবুদ্ধি বুঝতে পারে এবং তার কাছে যায়। বস, তুমি এক চিন্তা করে আমার গাড়ির অ্যাক্সিডেন্ট করেছিলে, কিন্তু আমি সেটা ভালো করে এখন 10 লাখ টাকা জিতেছি। ধন্যবাদ বন্ধু। করিম তাকে দেখে হিংসেয় জ্বলতে থাকে। অনেক আগের কথা, এক গ্রামে চন্দন নামের এক লোক ছিল। সে এক কৃষক ছিল। তার এক ছেলে ছিল সুরজ। সুরজ কলেজে পড়তো এবং অনেক অহংকারী ছিল। কলেজ থেকে পাশ করার পর সে বাড়ি ফিরে গেলে তার বাবা তাকে বলে, বাবা দেখো, তোমার পড়ালেখা তো শেষ হয়ে গেল, এখন তুমি আমাকে কৃষিকাজে সাহায্য করো। কৃষিকাজ আর আমি? আরে না বাবা, এসব আমার জন্য না, আপনি করুন এসব কাজ। এসব বলে সে সব সময় তার বাবাকে এড়িয়ে চলতো। একদিন চন্দনের শহরে যাবার প্রয়োজন হয়। সুরজ বাবা, আমি 3-4 দিনের জন্য গ্রাম থেকে শহরে যাচ্ছি, তুমি তো অন্তত এই কয়েকদিন ক্ষেতের কাজ সামলাও। ওহো, ভালো লাগে না। আচ্ছা বাবা, আমি দেখে নেব, কিন্তু শুধু 3-4 দিন, বুঝলে? চন্দন পরের দিন শহরে চলে যায়। তার ক্ষেতে আলু চাষ হচ্ছিল। সুরজ মন খারাপ করে খেতে যায় আর নিজের মনে কথা বলতে থাকে। উফ, বাবাই আলুর ব্যবসা করে, যদি আমি কোথাও থেকে সোনার আলুর বীজ পেয়ে যেতাম। আমি তো সোনার আলু চাই। সুরজের কথা এক ধোঁকাবাজ জাদুকর শুনে ফেলে। সে লোকদের অনেক ধোঁকা দিত। তুমি চিন্তিত কেন বাবা? তুমি সোনার আলু চাও, আমি তোমাকে সোনার আলুর বীজ দেব।
বীজ লাগালে সোনার আলু পাবে। কি বলছেন আপনি? সত্যি সোনার আলু পাবো? সুরজ জাদুকরের কথা শুনে সব আলুর চারা উঠিয়ে ফেলে এবং জাদুকরের দেয়া বীজ সেখানে লাগিয়ে দেয়। আর জাদুকর রাতের অন্ধকারে এসে কিছু আলু সোনালি রং করে সেই খেতে রেখে দেয়। পরদিন যখন সুরজ খেতে আসে তখন সেই জাদুকরও আসে। বাবা, তুমি চলে এসেছো? দেখো দেখো, তোমার ফসল দেখো। সুরজ মাটির নিচ থেকে আলু বের করে। সে সোনালি আলু দেখে অবাক হয়ে যায়। সুরজ সেই জাদুকরকে অনেক টাকা দেয় এবং মনে মনে খুশি হয় যে সে সোনার আলু পেয়েছে। যখন চন্দর শহর থেকে গ্রামে ফিরে আসে তখন সে তার আলুর চারা না দেখে চিন্তিত হয়ে পড়ে। আরে বাবা, চিন্তা করবেন না, দেখুন আমি সোনার আলু লাগিয়েছি। আলু দেখে চন্দন তার মাথায় হাত দেয় আর সুরজকে বলে, আরে বোকা, এটা কি করেছিস তুই? এসব তো নষ্ট আলু, তোকে কেউ বোকা বানিয়েছে। এসবে তো শুধু সোনালি রং করা হয়েছে। নষ্ট আলু দেখে সুরজ তার ভুল বুঝতে পারে এবং তার বাবার কাছে ক্ষমা চায়। চন্দনও সুরজকে বোঝায়, বাবার যা হওয়ার তা হয়েছে, কিন্তু এখন পরিশ্রম করে আসল আলু চাষ করো। এসবই তোমার জন্য সোনালি আলু হবে, এসবই তোমার গোল্ডেন আলু। ট্রাক ও হেলিকপ্টারওয়ালা চোর। অনেক আগের কথা, মনুপুর গ্রামে সোনু নামের এক ট্রাক ড্রাইভার ছিল। সে জগন শেঠের বড় ট্রাক চালাতো এবং ট্রাকে অনেক ধরনের জিনিস নিয়ে এক শহর থেকে অন্য শহরে যেত। শহরে যাওয়ার রাস্তা জঙ্গলের ভেতর দিয়েছিল। কিছু খারাপ লোকেরা ট্রাক থেকে চুরি করার পরিকল্পনা করে। আরে জজ্জু ভাই, সোনু ট্রাকে করে অনেক দামি জিনিস নিয়ে যায়। তাই নাকি? আমরা সুযোগ বুঝে চুরি করে নেব। কিন্তু ভাই কিভাবে করবে? সে তো অনেক জোরে ট্রাক চালায়, রাস্তায় থামেই না। আরে সেটার দায়িত্ব আমার উপর ছেড়ে দে। আমি এক ছোট হেলিকপ্টার বানিয়েছি, সেটা নিয়ে উড়বো আর উপর থেকেই সব জিনিস চুরি করে নেব। সোনু বুঝতেই পারবে না। পরের দিন চোর তাই করল। যখনই সোনু ট্রাক নিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে যেত সেই চোর হেলিকপ্টারে তার পিছু নেয় আর তার ট্রাকে থাকা টিভি, ফ্রিজ ও অন্যান্য সব জিনিস চুরি করে নিয়ে যায়। কিন্তু সোনু বুঝতেও পারে না। যখন সোনু জিনিস নিয়ে মনুপুর যায় তখন জগন শেঠ তাকে বলে, আরে সোনু বাবা, ট্রাক থেকে জিনিস কোথায় গেল? ট্রাক তো একদম খালি। কি বলছেন স্যার? আমি তো ট্রাক থামাইও নি। সোনু অবাক হয়ে দেখে যে ট্রাক একদম খালি হয়ে গেছে। আরে সোনু বাবা, আমরা তো শেষ হলাম। এত ঋণ কিভাবে শোধ করব? আমি জানি তুমি সৎ, কিন্তু বাবা জিনিস তো চুরি হয়েছেই, তাই না? আপনি চিন্তা করবেন না স্যার, আমি চোরদের ও জিনিস দুটোই খুঁজে বের করব। পরদিন জগন শেঠ সোনুকে বলে, সোনু বাবা, আজ শহর থেকে সরকারি সোনা আনতে হবে, সাবধানে চালিও। সোনু খালি ট্রাক নিয়ে সোনা আনার জন্য শহরের দিকে যায়। এদিকে চোরেরা সোনার খবর পেয়ে হেলিকপ্টারে করে তার পিছু নেয়। সোনু সচেতন থাকে আর চোরদের হেলিকপ্টার দেখে ফেলে। সে শহরে গিয়ে তার ট্রাক তার বন্ধু বিক্রমের কাছে নিয়ে যায় আর বলে, বিক্রম ভাই, এক কাজ করো, আমার ট্রাকে এক অনেক বড় চুম্বক লাগিয়ে দাও, যেটায় যে কোনো লোহার জিনিস আটকে যায় ও ছুটতে না পারে। সোনু তার ট্রাকে সোনার বদলে অনেকগুলো পাথর রেখে দেয় আর ছাদের ওপর অনেক বড় চুম্বক লাগিয়ে নেয়। জঙ্গলে যাবার পর যখন সেই চোরেরা তার পিছু নেয় আর তার ট্রাকের উপর আসে তখন তাদের হেলিকপ্টার চুম্বকে আটকে যায়। আরে জজ্জু উস্তাদ, হেলিকপ্টার তো ট্রাকে আটকে গেল, এখন তো উঠছেও না। সোনু ট্রাক থামিয়ে বাইরে আসে। আরে ব্যাটা, উড়বি কিভাবে? এটা তো চুম্বকের সাথে আটকে গেছে। সে পুলিশকে ফোন করে। পুলিশ এসে সব চোরদের হেলিকপ্টারের সাথে ধরে ফেলে এবং চুরি যাওয়া জিনিসও ফিরিয়ে আনে। এভাবে সোনুর বুদ্ধির কারণে হেলিকপ্টার চোর ধরা পড়ে।
জগন শেঠ সোনুর অনেক প্রশংসা করে আর তাকে পুরস্কার দেয়।